দেহ দেহ দেহ, দেহই প্রেমের একমাত্র নিবাস। হ্যাঁ, আমি বলছি, দেহই প্রেমের একমাত্র নিবাস। এখানে প্রেম অনাবিল উল্লাসে ডানা মেলে উড়ে বেড়ায় মুক্ত আকাশে, প্রায় পরিতৃপ্তি আর পরিপূর্ণতার স্বাদ। শরীর ব্যাপার বলে কামের মূল্য বারবারই আমাদের কাছে কম, আত্মার ব্যাপার বলে প্রেমের মূল্য বেশি। আচ্ছা, তুমি কি বলতে পারো প্রেমের জন্ম হয় কোথায়? হৃদয়ে? না, হৃদয়ে না। প্রেমের জন্ম হয়তো মস্তিষ্কে। বস্তুত প্রেমের জন্ম হয় কাম থেকেই। কামই যখন আত্মার রং লেগে সুন্দর, স্নিগ্ধ এবং পরিশীলিত হয়ে ওঠে, তখনই তার রূপ নেই প্রেম। তাই দেহ সম্ভোগকে বাদ দিয়ে প্রেম কখনো টিকে থাকতে পারে না। টিকে থাকলেও পরিপূর্ণতার স্বাদ পাওয়া যায় না। দেহই প্রেমের অক্সিজেন, দেহই প্রেমের জীবন। কি বিশ্বাস হচ্ছে না? তুমি কি জানো কত অজস্র যুগলের সংসার ভেঙে যায় প্রতিদিন এ শহরে? দেহের মাধ্যমে প্রেমের পূর্ণতা পাওয়া হয় না বলে যুগলগুলো একসময় অতিষ্ঠ হয়ে ওঠে। তাহলে এইসব যুগলের মধ্যে কি প্রেম ছিল না? ছিল বই কি, কিন্তু দেহের মধ্য দিয়ে প্রেমের পূর্ণতা না পাওয়ায় সংসারগুলো শেষমেশ ধাবিত হয়ে বিচ্ছেদে। অথচ প্রতি মুহূর্তে দেহকে আমরা যতই না আগ্রহ করি, ততই না অবহেলা করি, করি উপেক্ষা। আহ, কি নিদারুণ কষ্টের এই উপেক্ষা, কি নিদারুণ কষ্টের এই বোধহীনতা। দেহ সম্ভোগকে আমরা ভীষণ ভয় করি, ঘোর নিষিদ্ধ মনে করি, ঘৃণার ভরে দেখি। দেহের কথা আসলে প্রতিনিয়ত পাপাচার ভয়, ধর্ম ভয়, সমাজ ভয় আমাদের শরীর আত্মাকে আড়ষ্ট করে রাখে। আমরা তীব্র নিন্দা আর ধিক্কারে উগ্র মূর্তির স্মরণ করি। সত্যিকার প্রেম দেহ খোঁজে না, এটা আবহমান কাল ধরে চলে আসা একটি ডাহা নিরেট ভ্রান্ত কথা। দেহ ছাড়া প্রেম যেন একটি খাঁচায় বন্দি পাখির মতো জীবনাম্বত। বিমুক্ত হওয়ার জন্য যতই না ছটপট করছে পাখিটি, তোমাকে করজোরে অনুনয় করছি, ধর্মের নিগড় ভেঙে ওই পাখিটিকে তুমি মুক্ত করে দাও। এখনই ওকে মুক্ত করো। মুক্ত হয়ে পাখিটিকে অনাবিল উল্লাসে মুক্ত আকাশে উড়ে বেড়াক। পাখিটি মুক্তির স্বাদ পাক। জয় হোক দেহের, জয় হোক শরীরের, প্রেম পূর্ণতা পাক। প্রবাহমান কাল ধরে তুমি প্রেমকে শুধু মনসর্বস্ব করে রেখেছ। আজ থেকে আমার সাথে তুমিও নিঃসংকোচিতে বলো, প্রেম হোক দেহময় মনোময়। তারপর সত্য ও সুন্দরের বর্ণিল অনিন্দ ঝর্ণাধারা ছড়িয়ে পড়ুক পৃথিবীময়।